আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি মানে ভীষণের জগতে, আর সেটা হচ্ছে মেহেদী ভাইয়ের কাছে। মেহেদী ভাই কিন্তু শুধু ভীষণ না, ওয়ালটনের কিন্তু রাজা, ঠিক আছে? এবার হচ্ছে তাদের মানে তার পাশাপাশি কিন্তু যারা হচ্ছে ভীষণ ফ্রিজ কিনতে চাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে, রমজানের আগে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। ভাই মেহেদী ভাই, তাহলে আজকে শুরু করেন, কিভাবে কি? আজকে ভীষণের বেসিক্যালি অথেন্টিক প্রোডাক্ট গুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আচ্ছা, তো বরাবরের মতো আমি ভিডিওতে অনেক বেশি কথা বলি না, ভিডিওতে যতটুকু ইনফরমেশন দেওয়া দরকার ততটুকু, আর বাকিটুকু যারা আসবেন ওয়ান বাই ওয়ান তারা অবশ্যই ইনফরমেশনটা পেয়ে যাবেন। ভীষণ হচ্ছে ডেফিনেটলি আজকে যেটা থাকবে, যে ধামাকা একটা থাকবে, তো ডেফিনেটলি ধামাকা আমি প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো ধামাকা দেই, এবারও থাকবে। তো ভীষণের যে লেটেস্ট মডেল গুলো আছে সেইখান থেকে যদি আমি স্টার্ট করি, এটা হচ্ছে 150 লিটার। ভীষণের কিন্তু মডেলের কোনো স্পেসিফিক নাম হয় না, ভীষণের কিন্তু লিটারই নাম। আচ্ছা, এটা 175 লিটার গ্রস, নেট হচ্ছে 150 লিটার। এটা যদি ভিতরটা একটু দেখেন ভাই কত বড়, এটা কিন্তু হোয়াইট বলে, এটাকে বলে হোয়াইট। আচ্ছা, হোয়াইট বলে, দেখেন কত বড়। রাইট, হ্যাঁ। সো এটার প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট 21% ডিসকাউন্টে এটা আসবে 24,000 টাকার মতো। আচ্ছা, 24,000 টাকার মতো, মানে আফটার ডিসকাউন্ট দিয়ে 21% ডিসকাউন্ট। আর এটাকে কি মনে হচ্ছে, এটা থেকে বড় না ছোট? একটু বড়। বড়। আচ্ছা, এইটা হচ্ছে এটা থেকে ছোট, এটাকে আমরা 960 বলি, এটা হলো 148 লিটার, নেট বলে 142 লিটার। মানে সাইজ দেখলে একটু মানে ভুল হবে, এখানে আপনার ভলিউমটা দেখতে হবে। হ্যাঁ, আর এটার মডেল হচ্ছে 142 লিটার। আচ্ছা, আর ভীষণের কিছু ইনফরমেশন দেই, ভীষণের কিন্তু সব প্রোডাক্ট 100% কপার কন্ডেন্সার প্লাস এনার্জি সেভিং, মানে সবগুলোতে বিদ্যুৎ বিল খুবই সীমিত। বাহ। সো এইটা যদি আমরা দেখি ভাই, ওয়াও, তো হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। জি, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এইটা কিন্তু আউটলুকিংটাও কিন্তু ভাই এটা আফটার ডিসকাউন্টে 23,000 টাকার মতো, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকায় চলে আসবে ভীষণ। তারপর গর্জিয়াস কিন্তু তারপর কিন্তু দেখবো যে ভীষণের 180 লিটার, যেটা গ্রস হচ্ছে 202, আর এটাকে বলে জবা ফুল। ভীষণের প্রত্যেকটা ফুল যদি আমি একটু ঘুরায় দেখাই, প্রত্যেকটা কিন্তু বাংলাদেশের কালচারের সাথে, এনভায়রনমেন্টের সাথে মিল রেখে বানানো হয়েছে। তো আপনার কিন্তু আপনি যখন ভীষণের প্রোডাক্ট ইউজ করবেন, একদম আপনি পিওর একজন বাঙালি ফিল পাবেন। বাংলা মানে এই যে দেখেন জবা ফুল, এই ফুলটার নাম আমি জানি না, এটাও জবা ফুল। এগুলো আমরা হয়তো দেখছি, অনেক নাম হয়তো মনে নাই বা মনে করতে পারতেছি না। এই ফুলটাও দেখা যাচ্ছে যে সচরাচর দেখা যায়। এই ফুলগুলো কিন্তু বাংলাদেশের কালচারের সাথে মিল রেখে বানানো হয়েছে। তো এটা হচ্ছে 180 লিটার। এটা যদি একটু ভিতরটা দেখে দেখেন ভাই কত বড়, রাইট, বিশাল। উপরে ডিপ, নিচে নরমাল, খুব গর্জিয়াস কিন্তু স্ট্যান্ডগুলো দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এটা আফটার ডিসকাউন্টে এটা 36,600 টাকা, আফটার ডিসকাউন্টে 29,000 সামথিং এমন আছে, মাত্র 29,000। রাইট। তারপর দেখবো যে ভীষণের 206 লিটার, যেটা হচ্ছে নেট হচ্ছে 200 লিটার। এটা হচ্ছে দেখেন মিররটা দেখেন, মিরর গ্লাস, এটাকে মিরর গ্লাস, এটার মধ্যে টেম্পার গ্লাস আছে। এটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে 30,000 সামথিং আসবে। আচ্ছা, 30,000 সামথিং, রাইট। আর যদি ভাই এই যে ওই গ্লাসটা নিতে চায়, টেম্পার গ্লাস নিতে চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। শোরুমে আসবে, দেখবে, পছন্দ করবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবেন অফারটা। ওকে ভাই। তারপরে দেখবো হচ্ছে আপনার ভীষণের 240 লিটার, যেটা হচ্ছে 248 লিটার। আচ্ছা, ক্রস ভলিউম 50। ভীষণের ম্যাক্সিমাম মডেল 50-50, 90% মডেলই 50-50। এইটা হচ্ছে 40,400 টাকা প্রাইস। আফটার ডিসকাউন্টে 32,000 প্লাস আসবে। আচ্ছা, 32,000 প্লাস, রাইট। তারপর দেখবেন ভীষণের 271 লিটার, যেটা নেট ভলিউম 262 লিটার। আচ্ছা, এটাও কিন্তু ভাই অনেক বড়, রাইট, বিশাল বড় সাইজ, ভিতরেও কিন্তু হিউজ স্পেস। আচ্ছা, তিনটাই আছে না ভাই? আচ্ছা, এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে এটা আসবে 34,000 সামথিং। আচ্ছা, 34,000 সামথিং, রাইট। এইটা হচ্ছে ভীষণের এই কালারটা, খুব গর্জিয়াস একটা ডিজাইন এবং কালার। আচ্ছা, সো এইটা যদি আপনারা দেখেন ভাই, 305 লিটার মেটাল, বিশাল মেটাল। বাহ,
এইটা আফটার ডিসকাউন্টে প্রাইস আসবে 37,000 প্লাস, অলমোস্ট 38 এর মতো আফটার ডিসকাউন্ট। 38 এর মতো করে? হ্যাঁ, আর 38 এর মতো। এটা 305 লিটার। 305 লিটার। এটার মধ্যে মিরর গ্লাসও আছে। ওকে। এরপরে দেখবো যে বিছানার সবথেকে বড় লম্বা ফ্রিজ, যেটা 356 লিটার। এটা পার্সোনালি আমার একটু বেশি পছন্দ হয়, কারণ হচ্ছে ভাই এইটা আপনার কিনলে এত বড় একটা ফ্রিজ, এটা 356 লিটার, এটা হলো গ্রস 375, এত বড় ফ্রিজের ডিপটা মানে হয় কি যে অন্য ব্র্যান্ড গুলা হয়, বড় ফ্রিজ গুলা হয় কি ডিপটা একটু ছোট হয়। আচ্ছা ভাই এটা ডিপ ডিপ নেওয়ার পর আপনার এক্সট্রা বাসায় ডিপ রাখার প্রয়োজন নেই ভাই, দেখেন কোরবানিতেও প্রয়োজন নেই ভাই, দেখেন। রাইট, হিউজ জায়গা ভাই, এখানে আপনার দুইটা গরু কিন্তু দূরের থেকে দেখাই, এই দেখেন কত বড়, কত বড় জায়গা। আপনি দূরের থেকে দেখেন কত বড়, ইভেন এই যে মেটাল, এগুলো কিন্তু মেটাল মেটাল ডিজাইন করা। তো আপনি যে এখানে দূরের থেকে দেখেন কত বড়, আপনার ডিপটা কত বড় আর নরমালটা কত বড়। এটা 6 ফিট 3 ইঞ্চি হাইট, তো একটা 6 ফিট 3 ইঞ্চি হাইটের একটা প্রোডাক্ট কত বড়, ইভেন ডিজাইনটা দেখেন। রাইট, খুব গর্জিয়াস। রাইট, এইটা আপনার ডিসকাউন্টে এইটা আপনার আসবে হচ্ছে 52,900 টাকা। তো 21% দিলে হয়তো আসবে 41,000 থেকে 42,000 টাকার মতো। সো রিজনেবল প্রাইস কিন্তু চলছে। বিছানার 280 লিটারটা অ্যাভেলেবেল, কিন্তু প্রোডাক্টটা কালকে সোল্ড হয়ে গেছে, আমি ডিসপ্লে করি না। আর 280 লিটার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। এরপর দেখবো বিছানা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, খুব গর্জিয়াস একটা জিনিস ভাই, 566 লিটার। আচ্ছা, যেটা হচ্ছে মানে ভাইরাল প্রোডাক্ট বলা যায়, কারণ লাস্ট ভিডিও গুলোতে অলরেডি কোম্পানির প্রোডাক্ট শর্ট হয়ে গেছে। আমাদের যত ভিডিও গুলো আমরা করেছি কোম্পানির প্রোডাক্ট শর্ট হয়ে গেছে ভাই, দেখেন। ওয়াও, ইভেন সাথে ওয়াটার ডিসপেন্সার ভিতরে কি জিনিস, হ্যাঁ এটা মাল্টি এয়ার ফ্লো, ঠিক আছে ভাই, দেখেন কত বড় ক্যাবিনেট গুলা, দেখছেন? ডাবল ক্যাবিনেট, ডাবল মিট বক্স, ডাবল ভেজিটেবল র‍্যাক, ফ্রুট র‍্যাকস, সাইড ক্যাবিনেট। ইভেন আপনার যদি এখানে জুস রাখ, ধরেন আমি এই বাসায় কোনো পার্টি চলতেছে, আপনি জুস বা ড্রিঙ্কস বা ওয়াটার আপনি যেটা রাখবেন, এখান থেকে আপনি জাস্ট প্রেস করে নিবেন, পানি পড়বে। এইটার লাখ টাকার উপরে ভাই, 1 লাখ টাকা প্লাস এটা প্রাইস। কিন্তু যারা এই ভিডিও দেখে নক করবেন, আচ্ছা, অফারটা সীমিত সময়ের জন্য, যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ, তারা পেয়ে যাবেন 33% ডিসকাউন্ট। 33 মানে হচ্ছে 33%, অ্যারাউন্ড 68,000 টাকায় পেয়ে যাবেন মাত্র ভিশনের 566 লিটারের। বাট অফারটি সীমিত সময়ের জন্য, যত দ্রুত আসবে তত দ্রুত পাবেন। নন ফ্রস্টি টাচ ডিসপ্লে, R600A গ্যাস, এনার্জি সেভিং 3D এমসি ইনভার্টার, সাথে আপনি পেয়ে যাবেন 100% কপার কন্ডেন্সার। ড্রিম ফ্রিজ, বিশনের ড্রিম ফ্রিজ হচ্ছে মাত্র 68,000 টাকা। বিশনের যেটা হয় যে অনেকেই বলে রেজিস্ট্রেশন পাগল বানায় ফেলে ভাই। বিশনের রেজিস্ট্রেশন নিজেরটা আপনি নিজে করে নেবেন, কোনো সমস্যা নেই। ওকে। এছাড়াও আমাদের সাফন ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন এই যে হোম অ্যাপ্লায়েন্সেস, যত প্রকার হোম অ্যাপ্লায়েন্সেস আছে, গ্রাইন্ডার, ইলেকট্রিক চুলা, রাইস কুকার, এলপিজি গ্যাস সিলিন্ডার, গ্যাসের চুলা। এছাড়াও আমরা কিন্তু নট অনলি লাইক দ্যাট ওয়ালটন বিকন সেল করি এমন না, আমাদের কাছে আছে জেভিকো ব্র্যান্ডের অফিসিয়াল অথরাইজড ডিলার। আমরা জেভিকো ব্র্যান্ডের অফিসিয়াল অথরাইজড ডিলার। যারা জেভিকো টিভি নিতে চান তারা আমাদের চ্যানেলে অবশ্যই নজর রাখবেন, বিভিন্ন সময় জেভিকোর ভিডিও দেওয়া হয়, অথবা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন কোন মডেল লাগে। জেভিকো আছে, ওয়ালটন আছে, ভিশন আছে, স্যামসাং আছে, ট্রিটন আছে, ইভেন নোভা আছে, নোভা অ্যাভেলেবেল। তো যে কোনো মডেল লাগলে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন সাফন ইলেকট্রনিক্স। আর আমাদের সাফন ইলেকট্রনিক্সে যোগাযোগ করার ঠিকানাটা হচ্ছে ঢাকা সায়েদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা নিজেরা যে আপনি সায়েদাবাদ পর্যন্ত আসলে আমার লোক নিজে যায় রিসিভ করে আপনাকে নিয়ে আসবে ইনশাআল্লাহ। ওকে। তো ভিউয়ার্স, আসলে যারা চাচ্ছেন যে বিশনের একটা ফ্রিজ আপনাদের ঘরে রাখবেন সৌন্দর্য বাড়ানোর জন্য, আসলে প্রত্যেকটা ফ্রিজই কিন্তু খুব অসাধারণ, মানে মিরর গ্লাস, তারপর হচ্ছে মানে এগুলো দেখতেই খুব অসাধারণ লাগে আসলে। তো ভিউয়ার্স, যারা চাচ্ছেন আসলে আপনাদের বিশনের ফ্রিজ কিনবেন 21% ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকটা ফ্রিজের উপরে, আর বিশেষ করে এটার মধ্যে 33%, যেটা ভাবা যায় না আসলে, ঠিক আছে? তো মূলত আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি যাদের ভালো লাগছে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনার মতামত। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।